মধ্যলীলা অষ্টম অধ্যায় চৈতন্য চৈতামৃত। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ, জয় দ্বৈতচন্দ্র জয় গৌরভক্ত বৃন্দ। পূর্বরীতে প্রভু আগে গমন করিলা, জিয়র নৃসিংহ ক্ষেত্রে কতদিনে গেলা। নৃসিংহ দেখিয়া কইল দণ্ডবৎ প্রণতি, প্রেমাবেশে কইল বহু নৃত্য গীত স্তুতি। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ, জয় জয় নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্ম মুখপদ্ম ভৃঙ্গ। এই মতো নানা শ্লোক পরিস্তুতি কইল, নৃসিংহ সেবক মালা প্রসাদানি দিল। পূর্ববৎ কোন বিপ্রে কইল নিমন্ত্রণ, সেই রাত্রি তাহারহি করিলা গমন। প্রভাতে উঠিয়া প্রভু চলিলা প্রেম বেশে, দিগে বিদিগে নাহি জ্ঞান রাত্রি দিবসে। পূর্ববৎ বৈষ্ণব করি সর্বলোকগণে, গোদাবরী তীরে প্রভু আইলা কতদিনে। গোদাবরী দেখি হইল যমুনা স্মরণ, তীরে বন দেখি স্মৃতি হইল বৃন্দাবন। সেই বনে কতক্ষণ করি নৃত্য গান, গোদাবরী পার হইয়া তাহা কইল স্নান। ঘাটে ছাড়ি কত দূরে জল সন্নিধানে, বসি প্রভু করে কৃষ্ণ নাম সংকীর্তনে। হীনকালে দলায় চড়ি রামানন্দ রায়, স্নান করিবারে আইলা বাজনা বাজায়। তাঁরে সঙ্গে বহু আইলা বন্দিক ব্রাহ্মণ, বিধিমতে কইল তোহ স্নানাদি তর্পণ। প্রভু তাঁরে দেখি জানিল এই রাম রায়, তাহারে মিলিতে প্রভুর মন উঠি ধায়। তথাপি ধৈর্য ধরে প্রভু রহিলা বসিয়া, রামানন্দ আইলা অপূর্ব সন্ন্যাসী দেখিয়া। সূর্য শত সমকান্তি অরুণ বসন, সুবলিত প্রকাণ্ড দেহ কোমল লোচন। দেখিয়া তাহার মনে হইল চমৎকার, আসিয়া করিল দণ্ডবৎ নমস্কার। উঠি প্রভু কহে উঠো, কহ কৃষ্ণ কৃষ্ণ, তারে আলিঙ্গিতে প্রভুর হৃদয় সতৃষ্ণ। তথাপি পুছিল তুমি রায় রামানন্দ, দেহ কহে সেই হই দাস শূদ্র মন্দ। তবে তারে কইল প্রভু দৃঢ় আলিঙ্গন, প্রেমাবেশে প্রভু ভৃত্যে দোহে অচেতন। স্বাভাবিক প্রেম দুহার উদয় করিলা, দুহা লিঙ্গিয়া দুহে ভূমিতে পড়িলা। স্তম্ভ সেদ অশ্রুকম্প পুলক বৈবর্ণ, দুহার মুখেতে শুনি গদ গদ কৃষ্ণ বর্ণ। দেখিয়া ব্রাহ্মণগণের হইল চমৎকার, বৈদিক ব্রাহ্মণ সব করেন বিচার। এই তো সন্ন্যাসীর তেজ দেখি ব্রহ্ম সম, শূদ্রে আলিঙ্গিয়া কেনে করেন কন্দন। এই মহারাজ মহাপণ্ডিত গম্ভীর, সন্ন্যাসীর স্পর্শে মত্ত হইলা অস্থির। এই মতে বিপ্রগণ ভাবি মনে মন, বিজাতীয় লোক দেখি প্রভু কইলা সম্বরণ। সুস্থ হইয়া দুহে সেই স্থানেতে বসিলা, তবে হাসি মহাপ্রভু কহিতে লাগিলা। সার্বভৌম ভট্টাচার্য কহিল তোমার গুণে, তোমারে মিলিতে মোরে করিল যতনে। তোমা মিলিবারে মোরে থাগো মন, ভালো হইল অনাসে পাইলু দর্শন। রায় কহে সার্বভৌম করে ভৃত্য জ্ঞান, পরোক্ষেও মোর হিতে হয় সাবধান। তার কৃপায় পাইনু তোমার দর্শন, আজি সফল হইল মোর মনুষ্য জনম। সার্বভৌমে তোমার কৃপা তারই চিহ্ন, অস্পৃশ্য স্পর্শিলে হইয়া তার প্রেমাধীন। কাহা তুমি সাক্ষাৎ ঈশ্বর নারায়ণ, কাহা মই রাজসেবী বিষয়ী শূদ্রাধম। মোর স্পর্শ না করিলে ঘৃণা বেদ ভয়, মোর দর্শন তোমা বেদে নিষদয়। তোমার কৃপায় তোমার করাও নিন্দ কর্ম, সাক্ষাৎ ঈশ্বর তুমি কে জানে তোমার মর্ম। আমার নিস্তারিতে তোমার ইহা আগমন,
পরম দয়ালু তুমি পতিত পাবন, মহন্ত স্বভাবে তারিতে পামর, নিজ কার্য নাহি তবু জানতার ঘর। আমার সঙ্গে ব্রাহ্মণ আদি সহস্রেক জন, তোমার দর্শনে সবার দ্রবভূত মন। কৃষ্ণ কৃষ্ণ নাম শুনি সবার বদনে, সবার অঙ্গ পুলকিত অশ্রুনয়নে। আকৃত্যে প্রকৃত্যে তোমার ঈশ্বর লক্ষণ, জীবে না সম্ভবে এই অপ্রাকৃত গুণ। প্রভু কহে তুমি মহাভাগবত উত্তম, তোমার দর্শনে সবার দ্রব হইল মন। অন্যের কি কথা আমি মায়াবাদী সন্ন্যাসী, আমি তোমার স্পর্শে কৃষ্ণ প্রেমে ভাসি। এই জানি কঠিন মোর হৃদয় শোধিতে, সার্বভৌম কহিলেন তোমারে মিলিতে। এই মতে দুহে স্তুতি করে দুহার গুণ, দুহে দুহার দর্শনে আনন্দিত মন। হেনকালে বৈদিক এক বৈষ্ণব ব্রাহ্মণ, দণ্ডবত করি কইল প্রভুরে নিমন্ত্রণ। নিমন্ত্রণ মালিল তারে বৈষ্ণব জানিয়া, রামানন্দে কহে প্রভু ঈষৎ হাসিয়া। তোমার মুখে কৃষ্ণ কথা শুনিতে হয় মন, পুনরপি পাই যেন তোমার দর্শন। রায় কহে আইলা যদি পামর শোধিতে, দর্শন মাত্রে শুদ্ধ নহে মোর দুষ্ট চিত্তে। দিন ৫-৭ রহি করহ মার্জন, তবে শুদ্ধ হয় মোর এই দুষ্ট মন। যদ্যপি বিচ্ছেদ দোহার সহন না যায়, তথাপি দণ্ডবাদ করি চলিলা রামরায়। প্রভু যাই সেই বিপ্র ঘরে ভিক্ষা কইল, ২ জনার উৎকণ্ঠায় আসি সন্ধ্যা হইল। প্রভু স্নান কৃত্য করি আছেন বসিয়া, এক ভৃত্য সঙ্গে রায় মিলিলা আসিয়া। নমস্কার কইল রায় প্রভু কইল আলিঙ্গনে, ২ জনে কৃষ্ণ কথা কহরহ স্থানে। প্রভু কহে পরশ্লোক সাধ্যের নির্ণয়, রায় কহে সধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়। প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে কৃষ্ণে কর্মার প্রণ সর্বসাধ্য সার। প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে স্বধর্ম ত্যাগ এই সাধ্য সার। প্রভু কহে ইহ বাহ্য আগে কহ আর, রায় কহে জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার। প্রভু কহে ইহ বাহ্য আগে কহ আর, রায় কহে জ্ঞান শূন্যা ভক্তি সাধ্য সার। প্রভু কহে ইহ হয় আগে কহ আর, রায় কহে প্রেম ভক্তি সর্বসাধ্য সার। প্রভু কহে ইহ হয় আগে কহ আর, রায় কহে দাস্য প্রেম সর্বসাধ্য সার। প্রভু কহে ইহ হয় কিছু আগে আর, রায় কহে সখ্য প্রেম সর্বসাধ্য সার। প্রভু কহে ইহ উত্তম আগে কহ আর, রায় কহে বাৎসল্য প্রেম সর্বসাধ্য সার। প্রভু কহে ইহ উত্তম আগে কহ আর, রায় কহে কান্তা প্রেম সর্বসাধ্য সার। কৃষ্ণ প্রাপ্তির উপায় বহুবিধ হয়, কৃষ্ণ প্রাপ্তি তারতম্য বহুত আছয়। কিন্তু যার যেই রস সেই সর্বোত্তম, তটস্থ হইয়া বিচারিলে আছে তরতম। পূর্ব পূর্ব রসের গুণ পরে পরে হয়, ২-৩ গণনে পঞ্চ পর্যন্ত বাড়ায়। গুণাধিক্যে শতাধিক্যে বাড়ে প্রতি রসে, শান্তদস্য সখ্য বাৎসল্যেরও গুণ মধুরেতে বৈশে। আকাশেদের গুণ যেন পরপর ভূতে, ২-৩ ক্রমে বাড়ে পঞ্চপৃথিবীতে। পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি এই প্রেমা হইতে, এই প্রেমার বশ কৃষ্ণ কহে ভাগবতে। কৃষ্ণের দৃঢ় প্রতিজ্ঞা দৃঢ় সর্বকালে আছে, যে জইছে ভজে কৃষ্ণ তারে ভজে তৈছে। এই প্রেমের অনুরূপ না পারে ভজিতে, অতএব ঋণী হয় কহে ভাগবতে। যদ্যপি কৃষ্ণ সৌন্দর্য মাধুর্যের ধূর্য, ব্রজদেবীর সঙ্গে তার বাড়ায় মাধুর্য। প্রভু কয় সাধ্যাবধি সুনিশ্চয়, কৃপা করি কহ যদি আগে কিছু হয়। রায় কহে ইঘার আগে বুঝে হেন জনে, এতদিন নাহি জানি আছয়ে ভুবনে। ইহার মধ্যে রাধার প্রেম সাধ্য শিরোমণি, যাহার মহিমা সর্বশাস্ত্রেতে বা খানি।
প্রভু কহে, আগে কহ শুনিতে পাই সুখে, অপূর্ব অমৃত নদী বহে তোমার মুখে। চুরি করি রাধাকে নিল গোপীগণের ডরে, অন্নাপেক্ষা হইল প্রেমের গারতনা স্ফুরে। রাধা লাগি গোপীরে যদি সাক্ষাৎ করে ত্যাগ, তবে জানি রাধায় কৃষ্ণের গাঢ় অনুরাগ। রায় কহে, তবে শুনো প্রেমের মহিমা, ত্রিজগতে রাধা প্রেমের নাহিক উপমা। গোপীগণের রাসনৃত্য মণ্ডলী ছাড়িয়া, রাধা চাহি বনে ফিরে বিলাপ করিয়া। এই দুই শ্লোকের অর্থ বিচারিলে জানি, বিচারিতে উঠে যেন অমৃতের খনি। শতকোটি গোপী সঙ্গে রাসবিলাস, তার মধ্যে এক মুহূর্তে রহে রাধা পাশ। সাধারণ প্রেমে দেখি সর্বত্র সমতা, রাধার কুটিল প্রেমে হইল বা মতা। ক্রোধ করি রাস ছাড়ি গেলামান করি, ধারে না দেখিয়া ব্যাকুল হইল শ্রী হরি। তাহা বিনু রাসলীলা নাহি ভায় চিত্তে, মণ্ডলী ছাড়িয়া গেলা রাধা অন্য শীতে। ইতস্তত ভ্রমি কাহা রাধা না পাইয়া, বিষাদ করেন কাম বানে খিন্ন হইয়া। শত কোটি গোপীতে নহে কাম নির্বাপন, তাহাতেই অনুমানী শ্রীরাধিকার গুণ। প্রভু কহে, যে লাগে আইলাম তোমার স্থানে, সেই সব তত্ত্ববস্তু হইল মোর জ্ঞানে। এবে সে জানল সাধ্য সাধন নির্ণয়, আগে আরও আছে কিছু শুনিতে মন হয়। কৃষ্ণের স্বরূপ কহ, রাধার স্বরূপ, রস কোন তত্ত্ব, প্রেম কোন তত্ত্বরূপ। কৃপা করি এই তত্ত্ব কহ তো আমারে, তুমা বিনা কেহ ইহা নিরূপিতে নারে। রায় কহে, ইহা আমি কিছুই না জানি, তুমি যে কাহাও সেই কহি আমি বাণী। তোমারে শিক্ষায় পড়ে যেন সুকোপাট, সাক্ষাৎ ঈশ্বর তুমি কে বুঝে তোমার নাট। হৃদয়ে প্রেরণ করো জিহ্বায় কাহাও বাণী, কি কহিয়ে ভালো মন্দ কিছুই না জানি। প্রভু কহে, মায়াবাদে আমি তো সন্ন্যাসী, ভক্তিতত্ত্ব নাহি জানি মায়াবাদে ভাসি। সার্বভৌম সঙ্গে মোর মন নির্মল হইল, কৃষ্ণ ভক্তি তত্ত্ব কহ তাহারে পুছিল। দেহ কহে আমি জানি নাহি জানি কৃষ্ণ কথা, সবয়ে রামানন্দ জানে দেহ নাহি হেথা। তোমার ঠাই আইলাম তোমার মহিমা শুনিয়া, তুমি মোরে স্তুতি করো সন্ন্যাসী জানিয়া। কিবা বিপ্র কিবান্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। সন্ন্যাসী বলিয়া মোরে না করিও বঞ্চন, কৃষ্ণ রাধা তত্ত্ব কহি পূর্ণ কর মন। যদ্যপি রায় প্রেমী মহাভাগবতে, তাঁর মনে কৃষ্ণ মায়া নারে আচ্ছাদিতে। তথাপি প্রভুর ইচ্ছা পরম প্রবল, জানিলেহ রায়ের মন হইল টলমল। রায় কহে, আমি নট তুমি সূত্রধার, যেই মতে নাচাও তৈছে চাহি নাচিবার। মোর জিহ্বা বিনা যন্ত্র তুমি বিনা ধারী, তোমার মনে যেই উঠে তাহাই উচ্চারি। ঈশ্বর পরম কৃষ্ণ স্বয়ং ভগবান, সর্ব অবতারী সর্ব কারণ প্রধান। অনন্ত বৈকুণ্ঠ আর অনন্ত অবতার, অনন্ত ব্রহ্মাণ্ড ইহা সবার আধার। সচ্চিদানন্দ তনু ব্রজেন্দ্র নন্দন, সর্বের সর্বেশ্ব সর্বশক্তি সর্বরসপূর্ণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন, কাম গায়ত্রী কাম বীজে যাঁর উপাসন। পুরী সজসিত কিবা স্থাবর জঙ্গম, সর্বচিত্তাকর্ষক সাক্ষাৎ মন্মথ মদন। নানা ভক্তের রসামৃত নানাবিধ হয়, সেই সব রসামৃতের বিষয় আশ্রয়। শৃঙ্গার রসরাজময় মূর্তিধর, অতএব আত্ম পর্যন্ত সর্বচিত্ত হর। লক্ষ্মীকান্তাদি অবতারের হরে মন, লক্ষ্মী আদি নারীগণের করে আকর্ষণ। আপন মাধুর্যে হরে আপনার মন, আপনা আপনি চাহে করিতে আলিঙ্গন। এই তো সংক্ষেপে কহিল কৃষ্ণের স্বরূপ, এবে সংক্ষেপে কহি শুনো রাধা তত্ত্বরূপ।
কৃষ্ণের অনন্ত শক্তি তাতে তিন প্রধান, চিৎশক্তি, মায়াশক্তি, জীবশক্তি নাম। অন্তরঙ্গা বহিরঙ্গা তটস্থা কহি যারে, অন্তরঙ্গা স্বরূপ শক্তি সবার উপরে। সচ্চিদানন্দময় কৃষ্ণের স্বরূপ, অতএব স্বরূপ শক্তি হয় তিন রূপ। আনন্দাংশে লাদিনী, সদংশে সন্ধিনী, চিদংশে সম্বিত যারে জ্ঞান করি মানি। কৃষ্ণকে আহ্লাদে তাতে নাম আহ্লাদিনী, সেই শক্তি দ্বারে সুখ আস্বাদে আপনি। সুখরূপ কৃষ্ণ করে সুখ আস্বাদন, ভক্তগণে সুখ দিতে লাদিনী কারণ। লাদিনীর সার অংশ তার প্রেম নাম, আনন্দ চিন্ময় রস প্রেমের আখ্যান। প্রেমের পরম সার মহাভাব জানি, সেই মহাভাবরূপা রাধা ঠাকুরানী। প্রেমের স্বরূপ দেহ প্রেম বিভাবিত, কৃষ্ণের প্রেয়সী শ্রেষ্ঠা জগতে বিদিত। আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভি, স্তম্ভীর্জয়ে বনিজ রূপ তয়া কলাভি। গোলোক এব নিবসত্ম অখিলাত্মভূত, গোবিন্দমাদি পুরুষাম তমহম ভজামি। সেই মহাভাব হয় চিন্তামণি সার, কৃষ্ণ বাঞ্ছা পূর্ণ করে এই কার্যতার। মহাভাব চিন্তামণি রাধার স্বরূপ, ললিতাদি সখী তার কায়বুজ্জ রূপ। রাধা প্রতি কৃষ্ণ স্নেহ সুগন্ধি ঊর্ধ্বতন, তাতে অতি সুগন্ধি দেহ উজ্জ্বল বরণ। কারুণ্যামৃত ধারায় স্নান প্রথম, তারুণ্যামৃত ধারায় স্নান মধ্যম। লাবণ্যামৃত ধারায় তদুপরি স্নান, নিজ লজ্জা শ্যাম পট্ট ষাটি পরিধান। কৃষ্ণ অনুরাগ দ্বিতীয় অরুণ বসন, প্রণয়মান কুঞ্জলিকায় বক্ষ আচ্ছাদন। সৌন্দর্য কুমকুম সখী প্রণয় চন্দন, স্মিতকান্তি কর্পূর তিনি অঙ্গে বিলপন। কৃষ্ণের উজ্জ্বল রস মৃগমদ ভর, সেই মৃগমদে বিচিত্রিত কলবর। প্রচ্ছন্ন মানবাম্য ধূমিল্য বিন্যাস, ধীরাধীরাত্মক গুণ অঙ্গে পটবাস। রাগতম্বুল রাগে অধর উজ্জ্বল, প্রেম কৈটুল্য নেত্র যুগলে কজ্জল। সুদীপ্ত সাত্ত্বিক ভাব হর্ষাদি সঞ্চারী, এই সব ভাবভূষণ সব অঙ্গে ভরি। সৌভাগ্য তিলক চারু ললাটে উজ্জ্বল, প্রেম বৈচিত্র রত্ন হৃদয় তরল। মধ্যবয়স সখী স্কন্দে করনাশ, কৃষ্ণলীলা মনোবৃত্তি সখী আশোপাস। নিজাঙ্গ সৌরভালয়ে গর্ব পর্যঙ্ক, তাতে বসিয়াছে সদা চিন্তে কৃষ্ণ সঙ্গ। কৃষ্ণ নাম গুণ যশ অবতংশ কানে, কৃষ্ণ নাম গুণ যশ প্রবাহ বচনে। কৃষ্ণকে করায় শ্যাম রস মধুপান, নিরন্তর পূর্ণ করে কৃষ্ণের সর্বকাম। কৃষ্ণের বিশুদ্ধ প্রেম রত্নের আকর, অনুপম গুণগণ পূর্ণ কলেবর। যার সৌভাগ্য গুণ বাঞ্ছে সত্য ভামা, যার ঠাই কলা বিলাস শিখে ব্রজ রামা। যার সৌন্দর্য গুণ বাঞ্ছে লক্ষ্মী পার্বতী, যার পতিব্রতা ধর্মে বাঞ্ছে অরুন্ধতী। যার সদ্গুণ গণনে কৃষ্ণ না পায় পার, তার গুণ গুণিবে কেমনে জীব ছাড়। প্রভু কহে জানিলু কৃষ্ণ রাধা প্রেম তত্ত্ব, শুনিতে চাহি এই দুহার বিলাস মহত্ব। রায় কহে কৃষ্ণ হয় ধীর ললিত, নিরন্তর কামক্রীড়া যাহার চরিত। রাত্রি দিনে কুঞ্জে ক্রীড়া করে রাধার সঙ্গে, কৈশোর বয়স সফল কৈল ক্রীড়া রঙ্গে। প্রভু কহে এ হয় আগে কহ আর, রায় কহে ইহা বহি বুদ্ধি গতি নাহি আর। যেব প্রেম বিলাস বিবর্ত এক হয়, তাহা শুনি তোমার সুখ হয় কি না হয়। এত বলি আপন কৃত গীত এক গাহিল, প্রেমে প্রভু সহস্তে তাঁর মুখ আচ্ছা দিল। পহিলেহি রাগ নয়ন ভঙ্গে ভেল, অনুদিন বাড়ল অবধি না গেল। না সোহরমন না হামরমণি, দুহ মন মনোভাব পেশল জানে। এ সখী সে সব প্রেম কাহিনী, কানুঠামে কহিব বিছুরল জানে। না খোঁজল দুতি না খোঁজল আন, তুহু করি মিলনে মধ্য তো পাঁচবান। अब सुहि विरागो तुहि भेली दुती,
সুপুরুষ প্রেমিকী ওইছে রীতি। প্রভু কহে সাধ্য বস্তুর অবধি এই হয়, তোমার প্রসাদে ইহা জানিলু নিশ্চয়। সাধ্য বস্তু সাধন বিনু কেহ নাহি পায়, কৃপা করি কহ রায় পাবারও উপায়। রায় কহে যে কাহাও সেই কহি বাণী, কি কহিয়ে ভালো মন্দ কিছুই না জানি। ত্রিভুবন মধ্যে ওইছে হয় কোন ধীর, যে তোমার মায়া নাটে হইবে কো স্থির। মোর মুখে বক্তা তুমি, তুমি হাও শ্রোতা, অনন্ত রহস্য শুনো সাধনেরও কথা। রাধাকৃষ্ণের লীলা এই অতি গূঢ়তর, দাস্য বাৎসল্য আদি ভাবে না হয় গোচর। সবে এক সখীগণের ইহা অধিকার, সখী হইতে হয় এই লীলার বিস্তার। সখী বিনা এই লীলা পুষ্ট নাহি হয়, সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদয়। সখী বিনা এই লীলায় অন্যের নাহি গতি, সখী ভাবে যে তাঁরে করে অনুগতি। রাধাকৃষ্ণ কুঞ্জ শিবা সাধ্য সেই পায়, সেই সাধ্য পাইতে আর নাহি কো উপায়। সখীর স্বভাব এক অকথ্য কথন, কৃষ্ণ সহ নিজ লীলায় নাহি সখীর মন। কৃষ্ণ সহ রাধিকার লীলা যে করায়, নিজ সুখ হইতে তাতে কোটি সুখ পায়। রাধার স্বরূপ কৃষ্ণ প্রেমকল্প লতা, সখীগণ হয় তার পল্লব পুষ্পপাতা। কৃষ্ণলীলামৃত যদি লতাকে সিঞ্চয়, নিজ সুখ হইতে পল্ল বাদ্যের কোটি সুখ হয়। যদ্যপি সখীর কৃষ্ণ সঙ্গমে নাহি মন, তথাপি রাধিকা যত্নে করানো সঙ্গম। নানাচ্ছলে কৃষ্ণে পেরি সঙ্গম করায়, আত্মকৃষ্ণ সঙ্গ হইতে কোটি সুখ পায়। অন্যান্য বিশুদ্ধ প্রেমে করে রসপুষ্ট, না সবারই প্রেম দেখি কৃষ্ণ হয় তুষ্ট। সহজ গোপীর প্রেম নহে নহে প্রাকৃত কাম, কামরীরা সাম্যে তার কহি কাম নাম। নিজেন্দ্রিয় সুখ বাঞ্ছা নাহি গোপিকার, কৃষ্ণের সুখ দিতে করে সঙ্গম বিহার। নিজেন্দ্রিয় সুখ হেতু কামেরও তাৎপর্য, কৃষ্ণ সুখ তাৎপর্য গোপী ভাব বর্জ। সেই গোপী ভাবামৃতে যাঁর লোভ হয়, বেদ ধর্ম লোক ত্যাজি সে কৃষ্ণে ভজয়। রাগানুগ মার্গে তাঁরে ভজে যেই জন, সেই জন পায় ব্রজে ব্রজেন্দ্র নন্দন। ব্রজলোকের কোন ভাব লইয়া যেই ভজে, ভাবযোগ্য দেহ পাইয়া কৃষ্ণ প্রায় ব্রজে। তাহাতে দৃষ্টান্ত উপনিষদ শ্রুতিগণ, রাগমার্গে ভজি পাইল ব্রজেন্দ্র নন্দন। সমদৃশ শব্দে কহে সেইভাবে অনুগতি, সমাহ শব্দে কহে শ্রুতির গোপীদেহ প্রাপ্তি। অগ্রিপদ্ম সুধায় কহে কৃষ্ণা সঙ্গানন্দ, বিধিমার্গে না পাইয়ে ব্রজে কৃষ্ণচন্দ্র। অতএব গোপীভাব করি অঙ্গীকার, রাত্রি দিনে চিন্তে রাধা কৃষ্ণেরও বিহার। সিদ্ধ দেহে চিন্তি করে তাহাই সেবন, সখীভাবে পায় রাধা কৃষ্ণেরও চরণ। গোপী আনুগত্যে বিনা ঐশ্বর্য জ্ঞানে, ভজিলেহ নাহি পায় ব্রজেন্দ্র নন্দনে। তাহাতে দৃষ্টান্ত লক্ষ্মী করিল ভজন, তথাপি না পাইল ব্রজে ব্রজেন্দ্র নন্দন। এত শুনি প্রভু তারে কইল আলিঙ্গন, দুইজনে গলাগলি করেন ক্রন্দন। এই মতো প্রেমাবেশে রাত্রি গোঙাইলা, প্রাতকালে নিজ নিজ কার্যে দুহে গেলা। বিদায় সময়ে প্রভুর চরণ ধরিয়া, রামানন্দ রায় কহে বিনতি করিয়া, মোরে কৃপা করিতে তোমার ইহা আগমন। দীনদশ রহি শোধ মোর দুষ্ট মন। তোমা বিনা অন্য নাহি জীব উদ্ধারিতে, তোমা বিনা অন্য নাহি কৃষ্ণ প্রেম দিতে। প্রভু কহে আইলাম শুনি তোমার গুণ, কৃষ্ণ কথা শুনি শুদ্ধ করাইতে মন। যে ইচ্ছে শুনিল তো ইচ্ছে দেখিল তোমার মহিমা, রাধা কৃষ্ণ প্রেম রস জ্ঞানের তুমি সীমা। 10 দিনের কথা যাবৎ আমি জীব, তাবৎ তোমার সঙ্গ ছাড়িতে নারিব। নীলাচলে তুমি আমি থাকিব এক সঙ্গে, সুখে গোয়াইব কাল কৃষ্ণ কথা রঙ্গে। এত বলি দুহে নিজ নির্জ কার্যে গেলা, সন্ধ্যাকালে রায় পুনঃ আসি আমি লীলা। অন্যে মিলি দুহে নিভৃতে বসিয়া, প্রশ্নোত্তর গোষ্ঠী কহে আনন্দিত হইয়া। প্রভু পুছে রামানন্দ করেন উত্তর,
এই মতো সেই রাত্রে কথা পরস্পর, প্রভু কহে কোন বিদ্যা বিদ্যা মধ্যে সার, রাই কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি গণি, রাধা কৃষ্ণে প্রেম যার সেই বড় ধনী। দুঃখ মধ্যে কোন দুঃখ হয় গুরুতর, কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাহি দেখি পর। মুক্ত মধ্যে কোন জীব মুক্ত করি মানি, কৃষ্ণ প্রেম যার সেই মুক্ত শিরোমণি। গান মধ্যে কোন গান জীবের নিজ ধর্ম, রাধা কৃষ্ণের প্রেম কলি যেই গীতের মর্ম। শ্রেয় মধ্যে কোন শ্রেয় জীবের হয় সার, কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনা শ্রেয় নাহি আর। কাহারও শরণ জীব করিবে অনুক্ষণ, কৃষ্ণ নাম গুণ লীলা প্রধান স্মরণ। ধ্যায় মধ্যে জীবের কর্তব্য কোন ধ্যান, রাধা কৃষ্ণ পদাম্বুজ ধ্যান প্রধান। সর্বত্যাজি জীবের কর্তব্য কাহাবাস, ব্রজভূমি বৃন্দাবন যাহা লীলারাস। শ্রবণ মধ্যে জীবের কোন শ্রেষ্ঠ শ্রবণ, রাধা কৃষ্ণ প্রেম কেলি কর্ণরসায়ন। উপাস্যের মধ্যে কোন উপাস্য প্রধান, শ্রেষ্ঠ উপাস্য যুগল রাধা কৃষ্ণ নাম। মুক্তি ভুক্তি বাঞ্ছে যেই কাহা দুহার গতি, সাবর দেহ দেবদেহ জয়ছে অবস্থিতি। অরসজ্ঞ কাক চষে জ্ঞান নিম্ব ফলে, রসজ্ঞ কোকিল খায় প্রেমাম্র মুকুলে। অভাগিয়া জ্ঞানী আস্বাদয়ে শুষ্ক জ্ঞান, কৃষ্ণ প্রেমামৃত পান করে ভাগ্যবান। এই মতে দুইজন কৃষ্ণ কথা রসে, নৃত্য গীত রোদনে হইল রাত্রি শেষে। দোহে নিজ নিজ কার্যে চলিলা বিহানে, সন্ধ্যাকালে রায় আসি মিলিলারে দিনে। ইষ্ট গোষ্ঠী কৃষ্ণ কথা কহি কতক্ষণ, প্রভুপদ ধরি রায় করে নিবেদন। কৃষ্ণতত্ত্ব রাধাতত্ত্ব প্রেমতত্ত্ব সার, রসতত্ত্ব লীলাতত্ত্ব বিবিধ প্রকার। এই তত্ত্ব মোর চিত্তে কইলে প্রকাশন, ব্রহ্মকে বেদ যেন পড়াইল নারায়ণ। অন্তর্যামী ঈশ্বরেরও এই রীতি হয়ে, বাহিরে না কহে বস্তু প্রকাশের হৃদয়ে। এক সংশয় মোর আছে হৃদয়ে, কৃপা করি কহ মোরে তাহার নিশ্চয়ে। পহিলে দেখিলু তোমার সন্ন্যাসী স্বরূপ, এবে তোমা দেখি মই শ্যাম গোপরূপ। তোমার সম্মুখে দেখি কাঞ্চন পঞ্চালিকা, তার গৌরকান্তে তোমার সর্ব অঙ্ক ঢাকা। তাহাতে প্রকট দেখো সবংশী বদন, নানাভাবে চঞ্চল তাহে কমল নয়ন। এই মতো তোমা দেখি হয় চমৎকার, অকপটে কহ প্রভু কারণ ইহার। প্রভু কহে কৃষ্ণে তোমার গাঢ় প্রেম হয়, প্রেমের স্বভাব এই জানিও নিশ্চয়। মহাভাগবত দেখে স্থাবর জঙ্গম, নহা তাহা হয় তাঁর শ্রীকৃষ্ণ স্ফুরণ। স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় নিজ ইষ্টদেব স্ফূর্তি। রাধা কৃষ্ণে তোমার মহাপ্রেম হয়, যাহা তাহা রাধা কৃষ্ণ তোমারে স্ফুরয়। রায় কহে প্রভু তুমি ছাড়ো ভারী ভুরি, মোর আগে নিজ রূপ না করহ চুরি। রাধিকারও ভাবকান্তি করি অঙ্গীকার, নিজ রস আস্বাদিতে করিয়াছ অবতার। নিজ গুরু কার্য তোমার প্রেম আস্বাদন, আনুষঙ্গে প্রেমময়ে কইলে ত্রিভুবন। আপনি আইলে মোরে করিতে উদ্ধার, এবে কপট করো তোমার কোন ব্যবহার। তবে হাসি তারে প্রভু দেখাইলা স্বরূপ, রসরাজ মহাভাব দুই একে রূপ। দেখি রামানন্দ হইলা আনন্দে মরিছিতে, ধরিতে না পারে দেহ পড়িলা ভূমিতে। প্রভু তাঁরে হস্তস্পর্শী করাইলা চেতন, সন্ন্যাসীর বেশে দেখি বিস্মিত হইল মন। আলিঙ্গরে করে প্রভু কইলা আশ্বাসন, তোমা বিনা এই রূপ না দেখে অন্যজন। মোর তত্ত্ব লীলারস তোমার গোচরে, অতএব এই রূপ দেখাইলু তোমারে। গৌরাঙ্গ নহে মোর রাধাঙ্গ স্পর্শন, গোপেন্দ্র সুত বিনা দেহ ন স্পর্শ অন্যজন। তাঁর ভাবে ভাবিত করি আত্মমন, তবে নিজ মাধুর্য করি আস্বাদন। তোমার ঠাই আমার কিছু গুপ্ত নাহি কর্ম, লুকাইলে প্রেম বলে জানো সর্বমর্ম।
গুপ্তে রাখিও কাহা না করিও প্রকাশ, আমারও বাতুল চেষ্টা লোকে উপহাস, আমি এক বাতুল তুমি দ্বিতীয় বাতুল, অতএব তোমায় আমায় হয় সমতুল। এই রূপে দশরাত্রি রামানন্দ সঙ্গে, সুখে গুঙাইলা প্রভু কৃষ্ণ কথারঙ্গে। নৃঘুর ব্রজের রস লীলার বিচার, অনেক কহিল তার না পাইল আর। তামাকাশা রূপাসোনা রত্ন চিন্তামণি, কেহ যদি কাহাপোতা পায় একখানি, ক্রমে উঠাইতে সেই উত্তম বস্তু পায়, ওইছে প্রশ্নোত্তর কইল প্রভু রামারায়। আর দিন রায় পাশে বিদায় মাগিলা, বিদায়ের কালে তারে এই আজ্ঞা দিলা, বিষয় ছাড়িয়া তুমি যাহ নীলা চলে, আমি তীর্থ করি তাহা আসিব অল্প কালে। দুইজনে নীলাচলে রহিব এক সঙ্গে, সুখে গোঙাইব কাল কৃষ্ণ কথারঙ্গে। এত বলি রামানন্দে করিয়া লিঙ্গন, তাঁরে ঘরে পাঠাইয়া করিল শয়ন। প্রাতকালে উঠে প্রভু দেখি হনুমান, তাঁরে নমস্করি প্রভু দক্ষিণে করিলা প্রয়াণ। বিদ্যাপুরে নানা মত লোক বৈশে যত, প্রভু দর্শনে বৈষ্ণব হইল ছাড়ি নিজ মত। রামানন্দ হইলা প্রভুর বিরহে বিহ্বল, প্রভুর ধ্যানে রহে বিষয় ছাড়িয়া সকল। সংক্ষেপে কহিল রামানন্দের মিলন, বিস্তারি বর্ণিতে নারে সহস্র বদন। সহজে চৈতন্য চরিত্র ঘন দুগ্ধপুর, রামানন্দ চরিত্র তাহে খণ্ড প্রচুর। রাধাকৃষ্ণ লীলা তাতে কর্পূর মিলন, ভাগ্যবানে যেই সেই করে আস্বাদন। যে ইহা একবার পিয়ে কর্ণদ্বারে, তার কর্ণ লোভে ইহা ছাড়িতে না পারে। রসতত্ত্ব জ্ঞান হয় ইহার শ্রবণে, প্রেম ভক্তি হয় রাধা কৃষ্ণের চরণে। চৈতন্যের গুরুতত্ত্ব জানিহিয়া হইতে, বিশ্বাস করি শুনো তর্ক না করিহ চিত্তে। অলৌকিক লীলা এই পরম নিগূঢ়, বিশ্বায়ে সে পাইয়ে তর্কে হয় বহু দূর। শ্রীচৈতন্য নিত্যানন্দ অদ্বৈত চরণ, যাহার সর্বস্ব তাঁরে মিলে ধন। রামানন্দ রায়ে এ মোর কোটি নমস্কার, যার মুখে কইল প্রভু রসের বিস্তার। দামোদর স্বরূপেরও কচরা অনুসারে, রামানন্দ মিলন লীলা করিল প্রচারে। শ্রীরূপ রঘুনাথ পদে যার আস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস।